সদরঘাট থেকে কমলাপুর রেল স্টেশন যাব, বাইক রাইডে যাব। এখান থেকে ভাইয়ের নাম কি? আমার নাম জায়ান। জায়ান, আচ্ছা শুনতে পাই না, সরি। জায়ান ভাইয়ের সাথে এখন আমি কমলাপুর রেল স্টেশন যাচ্ছি। তো এখান থেকে ভাইয়া 150 টাকা পরে নেই, ধরেন। ঠিক আছে, উঠে পড়লাম। রাইড শুরু হয়ে গেল। রাতের বেলা অনেক ভালো লাগে রাস্তায় যখন লাইটগুলো দেখতে দেখতে যায়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে দিয়ে পার হচ্ছি। অসম্ভব, এটা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই যে গেট সামনেই। হচ্ছে বিশ্ববিদ্যালয়ের গেট। বের হন কয়টায় বাসা থেকে? সকাল সকাল? বিকেলে বের হন শুধু? স্টুডেন্ট, ভালো। আমাদের তো এই যে নরসিংদীতে সম্ভব না, ঢাকাতে যারা স্টুডেন্ট হিসাবে আছে তাদের জন্য এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। অনেক ভালো ভালো। হ্যাঁ, আমি তার আগে একজনের উঠছিলাম, উনিও ভার্সিটিতে পড়ে। থাকেন কোথায়? আমার বাসা খিলগাঁও। খিলগাঁও, এই জন্মস্থানে কি খিলগাঁও না অন্য? আমার জন্মস্থানে খিলগাঁও। ভাইয়ার কিসে পড়েন? আমি ডেপুটিলে সেকেন্ড সেমিস্টারে আছে ভাইয়া। আমি আসলে এই যে ট্রাভেল ব্লগ করি, তো আজকে আসছি আপনার এই সদরঘাট ঘুরে দেখলাম, প্লাস এই যে ঘোড়ার গাড়ি দিয়ে কীভাবে যাইতে হয় এটা করলাম। এখন বাসায় চলে যাব। এই জায়গা থেকে বাসা হচ্ছে নরসিংদীতে। ট্রেনে উঠবেন? হ্যাঁ, ট্রেনে। ট্রেন আছে, বাসে অনেক জ্যামের মধ্যে পড়ে থাকতে হয়। ট্রেনে গেলে সুবিধা, কম সময়ে যাওয়া যায়। এখান থেকে বাইকে কমলাপুর গেলে সদরঘাট থেকে কয় মিনিট লাগে হাইস্ট? আধা ঘন্টা 40 মিনিট। আধা ঘন্টা 40 মিনিট, অনেক সময়। তাইলে হ্যাঁ, জ্যাম না থাকলে সহজে যাওয়া যায়। যে শহরটা তো হচ্ছে জ্যামের শহর। আমাদের এই একটা সমস্যা, জ্যাম প্রচুর পরিমাণে রাস্তায় থাকে। রায় সাহেবের বাজার ক্রস করলাম আমি। রায় সাহেবের বাজার, ওই পাশের রাস্তা দিয়ে গেলে গুলিস্তান যাওয়া যায়, আর এটা হচ্ছে স্টেশনের রাস্তাটা। এই রাস্তা দিয়ে স্টেশন দিকেও যাওয়া যায়। হ্যাঁ, ওদিকেও যাওয়া যায়। ওই দিক দিয়ে যাওয়া যায়, কিন্তু সময় বেশি লাগে। হ্যাঁ, না ওদিকে শর্টকাট, কিন্তু ওদিকে জ্যামের কারণে সময় লাগে। ও, ওদিকে প্রচুর জ্যাম থাকে গুলিস্তান। ওইদিকে তো ওই যে বাসের জ্যামটা বেশি। হ্যাঁ, গুলিস্তানের বাসগুলোর প্রচুর জ্যাম। আর এইখানে ওরকম জ্যাম নাই এক্স্যাক্টলি। এখানে হচ্ছে আপনার মানে একটু একটু করে আগানো যায়, ওইখানে কোনো আগানোর সিস্টেম নেই। এখন তো সন্ধ্যাবেলা, এখন জ্যামটা বেশি পড়বে। অফিসে স্থান তো। সাবস্ক্রাইবার কীরকম হয়েছে? আমার চ্যানেলের সাবস্ক্রাইবার আছে প্রায় 4500। আর ফেসবুক পেজে আছে বেশি, 10,000। আস্তে ডেভেলপ হবে। আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, প্রথম অবস্থায় তো আর সব বড় থাকে না, আস্তে আস্তে হয়। এতদিন রেগুলার পোস্ট করতাম না, এখন রেগুলার পোস্ট। ওয়ারি দিয়ে যাচ্ছি এখন। দিক দিয়ে ওই পাতিল টাতিল এগুলোর বাজার বেশি, বিভিন্ন যন্ত্রাংশ, পুরাতন মাল। টিপু সুলতান, আর এটা হচ্ছে টিপু সুলতান রোড। এটা পোস্ট করছি, আপনারা জানেন যে আমার ব্লগটা আজকেই পাবেন।
আজকে একটা পোস্ট করছিলাম যে টাকা জমায় কী লাভ হবে যদি মরে যান, তাহলে এই টাকা তখন কাজে আসবে না। আর টাকা খরচ করে ফকির হয়ে যান তাও সমস্যা নেই, কিন্তু দেশটা তো দেখতে পারলেন, উপভোগ করতে পারলেন। সত্যি ভ্রমণ করার মজাটাই অন্যরকম। যারা ভ্রমণ করে তারা বুঝে যে আসলে ভ্রমণের মজাটা কী। আমি আমার প্রিয় ভিউয়ারদের একটা কথা বলবো যে আমাকে যারা সাপোর্ট দিচ্ছেন এবং উৎসাহ দিচ্ছেন, আমি কিন্তু আগে রেগুলার ভিডিও দিতাম না। আপনাদের ভালোবাসা পেয়েই কিন্তু আমি এতটুকু পর্যন্ত এগিয়ে আসছি। আপনাদের উৎসাহ পেয়ে আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং উৎসাহ দিবেন, এবং কোন কোন জায়গার ভিডিও দেখতে চান কমেন্টে জানাবেন। আমি অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যেহেতু আমি ঘুরে দেখি এবং আপনাদেরকে দেখাই, সেই জন্য আমার এই কথাটা। কারণ আমি তো ভ্রমণ করি, আপনাদের প্রিয় জায়গাটাতে যদি আমি ভ্রমণ করতে পারি তাহলে আমি সার্থক, আপনাদেরকে দেখাতে পারি, প্লাস আমি ঘুরে দেখতে পারবো। আপনাদের কমেন্ট সেকশনে অবশ্যই আপনারা জানাবেন। ঢাকা খ্রিস্টান কবরস্থানের কাছে আছি, পিসি হিলের রাস্তায় ঢুকতেছি। মতিঝিল থেকে কমলাপুর যেতে হ্যাঁ সহজ, 2 থেকে 3 মিনিট। হ্যাঁ, আর ওই দিক দিয়ে গেলে আমাদের অনেক সময় লাগতো জ্যামের কারণে। আর এখন অফিস শেষ হওয়ার তো গুলিস্তান হচ্ছে মূল একটা জ্যাম। গুলিস্তান তো এখন ঢুকাই যাবে না, একেবারে আস্তে আস্তে ট্যাপ ট্যাপ করে সামনে আগাচ্ছি। এর জন্য আমি ভিতরে চলে আসলাম। এই ওয়ারি রাস্তা হচ্ছে একমাত্র শর্টকাট রাস্তা এদিক থেকে। চিপাই চাপা দিয়ে মোটরসাইকেল দিয়ে যাওয়া যাবে, এই একটা উদ্দেশ্য, যে আমি মোটরসাইকেল দিয়ে গুলিস্তান না হয়ে সরাসরি কমলাপুর রেল স্টেশন চলে যাব। তো পায়াকেও পেয়ে গেলাম মনের মতো একজন মানুষ। অন্য আরও কয়েকজনের সাথে দাম কষাকষি হয়েছে বলতে গেলে, কিন্তু কারোর সাথেই হলো না। কিন্তু ভাইয়া মন থেকে বলে দিছে যে আপনি বলেন, তাকে মানে সত্যি মন থেকে ভালো লাগছে। এরকম মানুষ পাওয়া কঠিন এখনকার যুগে। আর অ্যাকচুয়ালি আমি তো স্টুডেন্ট, তো আমি অত আহামরি ভাড়া জানিও না। আর বিষয়টা হচ্ছে কি, না বেশিরভাগ 180 টাকা পর্যন্ত। আমি 140 টাকা যিনি বলছে ওনার দিয়ে যাইতাম, কিন্তু ওনার বাইকটা আমার কাছে পছন্দ হয় নাই। হ্যাঁ, ভাবছি যে যেহেতু ব্লগ করতে করতে যাবো, স্মার্ট হইলে একটু ভালো হয়। ভাইয়া মতিঝিলের রোড কি চলে না ভাইয়া? মতিঝিল এই রোড একবার সোজা লাইনে দেবেন, তারপরে রাস্তা পাবেন, ওইখানে গিয়ে আবার ড্যান দেবেন, জিজ্ঞেস করবেন। ওকে সোজা গিয়া একমাত্র জ্যামের কারণে। আর জ্যামের রাস্তাগুলো খুবই মানে আমার কাছে পছন্দ না। জ্যামে তো ওই যে সময় নষ্ট হয়। ফ্রি রাস্তা হইলে তো এই সময়টা বাঁচা যায়। জ্যামের মধ্যে গাড়ি রাইড করতে, মানে বাইক রাইড করতে আপনার হাত ব্যথা হয়ে যাবে বারবার। এই যে ব্রেক করা লাগে, ব্রেক করা, অনেক ক্লাস করো, ব্রেক করো। আমরা চলে আসছি প্রায় কাছাকাছি। মতিঝিল চলে আসা মানে কমলাপুর রেল স্টেশনই। মতিঝিলের 1 মিনিট লাগবে আমাদের যেতে, 1-2 মিনিট। ভয় লাগতেছে নাকি আবার বলছেন? মানে ভয় লাগে এইভাবে চালাই? না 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 না, সমস্যা নাই। আল্লাহ ভরসা, চলতে থাকেন, আল্লাহর উপর ভরসা। আর হ্যাঁ, রিস্ক নেই না ভাইয়া কখন। আল্লাহর রহমত থাকলে আর কিছুই হবে না। তারপরও সাবধানতা অবলম্বন যথেষ্ট। রিস্ক নেওয়ার দরকার নাই। যারা বাইক রাইড করে, যারা অবশ্যই সাবধানতার সহিত রাইড করে, তারপরও কিন্তু প্রায় সময় অ্যাক্সিডেন্ট হচ্ছে, দুর্ঘটনা হচ্ছে। কিছুদিন আগে আমাদের এই একজন ব্লগার কিন্তু মারা গেছে ভাই, অনেক দুঃখজনক। কক্সবাজার যাওয়ার, কক্সবাজারের রুটে, ওই রুটে মূলত অ্যাক্সিডেন্ট হয় বেশি। ওই যে লবণের গাড়িগুলো চলাচল করে, রাস্তা পিছিল হয়ে যায়। গোপ্রোটা কীরকম প্রাইস? গোপ্রো এটার পুরোটা সেট আপ নিতে পাই 55,000 টাকা পড়ছে। ক্যামেরার দাম হচ্ছে 41,000, আর বাকি অ্যাক্সেসরিজ আছে।
দুই সাইডে তো না? হ্যাঁ, জুয়েল পার্ক বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের সামনে চলে আসে। আমাদের ফ্রন্ট সেকশন এটা নিতেছেন না? আমরা অলরেডি মতিঝিল শাপলা চত্বরে আছি। আমরা মতিঝিল শাপলা চত্বর চলে আসছি। হ্যাঁ, তার মানে একবারে হচ্ছে বাংলাদেশ কাছাকাছি চলে আসছি। ঢাকা শহরে রাস্তা না চিনলে খুবই খারাপ অবস্থা। রাস্তা যদি চেনা জানা থাকে তাহলে খুব সহজে পার হওয়া যায়। কারণ হ্যাঁ বলেন, আপনার জন্মস্থান হয়, আপনি হ্যাঁ। যদি 20-25 বছর পার হন, হ্যাঁ তাও আপনি অ্যাকুরেট মানে এক্স্যাক্টলি চেনা রাস্তা মাঝে মধ্যে খেয়াল ঠিক থাকে না আমাদের। হ্যাঁ। এই হচ্ছে বিষয়। তো মতিঝিল থেকে বেরোচ্ছি আমরা। মতিঝিল বের হয়ে গেলাম। বের হবো ভুল, কারণ এই এরিয়াটা করে মতিঝিল। এই মতিঝিল পার হলেই কমলাপুরে গেছি, চলে আসছি আমরা। আর 5 মিনিট সর্বোচ্চ হাইস্ট। খুব কম সময়ে চলে আসলাম। রিক্সা আসলে প্রচুর পরিমাণে সময় লাগবে। স্টেশনটা একবার ভিতরে চলে যাবো ভাইয়া? স্টেশনের সামনে রাখবে ওই বরাবর গেটটার সামনে না? স্টেশন চলে গেলেই ভালো। এই যে এই রোডের মাথায় হ্যাঁ, এই তো এই দিক দিয়ে তো পাশে আসা যাওয়া করি তো। আর এই রোডটা খালি থাকে, এখানে ব্যাগ থাকে না। এই তো কমলাপুর রেল স্টেশনের ভিতরে ঢুকে পড়লাম। খুব অল্প সময়ে চলে আসছি। সেই জায়গায় দাঁড়া করে না? ঠিক আছে, জায়ান ভাইকে অসংখ্য ধন্যবাদ যে এত অল্প সময়ে মানে মনের মতো একটা মানুষ পাওয়াতে চলে আসছে। জায়ান ভাই অসংখ্য ধন্যবাদ। শেষ করছি, টাটা, বাই বাই।